হ্যালো ফ্রেন্ডস, আমরা চিত্রকূটের রাস্তায় বেরিয়ে পড়েছি। বেনারস থেকে বেরোলাম। আজ বেরোতে একটু দেরি হলো, প্রায় 12:30 পৌনে 1 বাজলো তখন আমরা বেরোলাম। আলো খুব ভালো আছে, কোনো ফগ বা এসব কোনো ট্রাবল কিছু নেই। রাস্তার কন্ডিশন সো স্পিড তোলা যাচ্ছে না। এই ভিডিওটা তৈরি করার আমার একটা ইচ্ছে ছিল, এই জন্যে, তার কারণ চিত্রকূট যাওয়ার ভিডিও হয়তো খুব বেশি নেই। তো দেখা যাক আমাদের কীরকম এক্সপিরিয়েন্স হয়। এর আগে চিত্রকূট আমি একবার গেছি, কিন্তু সেটা ট্রেনে, গাড়িতে নয়। এখন এবারে গাড়িতে যাচ্ছি। চিত্রকূট এখান থেকে আমাকে বলছে 5 ঘন্টা, 5 আওয়ার্স 6 আওয়ার্স আমার মনে হয় লাগবে। তার মধ্যে 1 ঘন্টাও হয়নি এখন। স্টার্ট করেছি বলতে পারেন, স্টার্ট করেছি। এমনি রাস্তার ট্রাফিক অত বিশেষ নেই, কিন্তু রাস্তাটা ভালো হলে একটু স্পিড নিয়ে এগিয়ে যাওয়া যেত, সেটা করা যাচ্ছে না। চিত্রকূট আমরা জানি, চিত্রকূট ভগবান রাম এখানে ছিলেন। ভরত এইখানে এসে চিত্রকূটে দেখা করেছিলেন ভগবানের সঙ্গে, যখন শ্রী দশরথজির চলে গিয়েছিলেন। চিত্রকূট একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, কিন্তু কতটা সবাই জানা নেই, মানে কীভাবে যেতে হয়, পৌঁছতে হয় জানা নেই। ট্রেনে গেলে কার্ভি নেবে আগে যেতে হতো, এখনকার কথা বলতে পারবো না এখন কি আছে। কার্ভি স্টেশনে নামতে হয়, না নেমে যেতে হয়। আর এবারে তো গাড়ি আছে। এলাহাবাদকে বাইপাস করে আমরা যাব চিত্রকূট। এলাহাবাদ ভেতর দিয়েও যাওয়া যায়, এলাহাবাদের বাইরে দিয়েও যাওয়া যায়। আমরা এলাহাবাদের বাইরে দিয়ে যাব। ওকে, দেখা যাক কি হয়।